আরে বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? আমাকে উপরে উঠাচ্ছ কেন? লাগছে তো লাগছে, ছেড়ে দাও। আরে দেখতে পাচ্ছিস না তোর জুতাটা নষ্ট হয়ে গেছে, এক্ষুনি তোকে একটা জুতা বানিয়ে দিব। ও, তুমি আগে বলবে তো আমাকে জুতা বানিয়ে দিবে। ঠিক আছে, এক্ষুনি তাহলে সুন্দর দেখে একটা জুতা বানিয়ে দাও। আগে তোর বন্ধুদের বল আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিতে। আমার বন্ধুরা অনেক ভালো বাবা, লাইক এবং সাবস্ক্রাইব দুটোই করে দিবে তাড়াতাড়ি। বন্ধুরা, আমার বাবা কত কষ্ট করে ভিডিও বানাচ্ছে, তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।